হ্যালো, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে আসছি। তো ল্যাপটপ না নোটবুক থেকে আমি বুঝতে পারতেছি না, আসলে এক ভাই পটুয়াখালী থেকে আমার কাছে এই পার্সেলটা পাঠাইছেন। তো আপনারা জানেন যে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখন আগের চেয়ে একটু কম রিপেয়ারের জন্য নিচ্ছি। তো যারা পাঠাবেন একটু আমাকে ফোন করে হলেও একবার জিজ্ঞেস করে নেবেন, কারণ এখন হাতে প্রচুর কাজ। তো ইনশাল্লাহ এই সপ্তাহের পর থেকে, মানে আজকে হচ্ছে 5/5/2023। তো ইনশাল্লাহ এই সপ্তাহের পর থেকে আমার হাত কিছুটা খালি হবে। তো আগামী সপ্তাহ থেকে আপনারা আবার নিয়মিত আপনাদের রিপেয়ারের জন্য বিভিন্ন ল্যাপটপ বা ডেস্কটপ বা নোটবুক এগুলো পাঠাতে পারবেন। আমি সাধারণত আপনাদের জানার জন্য বলছি, আমি শুধুমাত্র ল্যাপটপ এবং ডেস্কটপ, নোটবুক এগুলোই শুধু রিপেয়ার করি। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন অলরেডি তারা হয়তো জানেন, আর যারা নতুন যারা আছেন তাদের জন্য বললাম যে আমি কিন্তু মোবাইল সার্ভিসিং করি না। দেখা যায় অনেকেই মোবাইল সার্ভিসিংয়ের জন্য মোবাইল পার্সেল করেন রিপেয়ারের জন্য, আসলে ওগুলো কিন্তু আমার ফেরত দিতে হয়। তো ফেরত দিতে গেলেও জানেন যে একটা ঝামেলা আছে, সেখানে শিফটিংয়ের একটা ব্যাপার আছে। তো আপনারা শুধু ল্যাপটপ এবং ডেস্কটপ এগুলো পাঠাতে পারেন, সেক্ষেত্রে আমার যথাসাধ্য আমি চেষ্টা করব। তো আজকে এই এটা হচ্ছে এসপির একটা নোটবুক। দেখুন কি অবস্থা, আসলে ভিতরে যে কি আছে আমি ঠিক বলতে পারতেছি না। তো চলুন আজকে এটি রিপেয়ার করা যায় কিনা দেখি। একটা কাগজ দেখতে পাচ্ছি প্রথমেই। সবই খোলা মনে হচ্ছে। অনেক বড় একটা চিঠি। তো বলছে, প্রিয় জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনার পিওর স্পেসিফিক্স ইউটিউব চ্যানেলের কম্পিউটারের যেসব বিষয়সমূহ সম্পর্কে আপনি ভিডিও এবং টিউটোরিয়াল পোস্ট করেন তা আসলেই অনেক উপকারী ও সময় উপযোগী ভিডিও। ধন্যবাদ। আমি আপনার চ্যানেলের একজন নিয়মিত দর্শক ও ফলোয়ার। আপনার প্রতিটি ভিডিও এবং টিউটোরিয়াল আমি সর্বদাই দেখার চেষ্টা করি। সামনে আশা করি আরও দারুণ দারুণ ভিডিও আমাদের উপহার দেবেন। তো ভাই, আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন বিষয় সম্পর্কে আপনাদের বেসিক ধারণা থেকে অ্যাডভান্স পর্যায়ে দেখানোর জন্য এবং বিস্তারিত জানার জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো আমি আপনার ভিডিওগুলো সর্বদা অনুসরণ করে কাজ করার চেষ্টা করি। ও আচ্ছা, আপনি হয়তো কাজ করেন এই লাইনেই। বিশেষ করে ল্যাপটপ রিপেয়ারিং এবং কম্পিউটার সফটওয়্যার নিয়ে প্রফেশনাল ভিডিওগুলো খুবই ভালো লাগে আমার। তবে আজকে চিঠিটি লিখেছে আমার একটি ল্যাপটপ সমস্যার বিষয়ে। উক্ত চিঠিটি যে বক্সে পেয়েছেন তা দেখে হয়তো বুঝতে পেরেছেন, বক্সে দেয়া ল্যাপটপটি আমার হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আমি ঠিক করার জন্য চেষ্টা করি, কিন্তু অংশগুলো খুলতে গিয়ে আরও ঝামেলায় পড়ে যাই। তাই এই অবস্থায় আসল সকল ইউনিটগুলো প্যাক করে রিপেয়ারের জন্য অনেক আশা করে আপনার কাছে পাঠালাম। আপনার পুরো ভিডিও দেখেও আপনার কাজ ও সুনাম শুনে এই ভাঙ্গারিটা অনেক আশা করে আপনার কাছে পাঠালাম। এটি ছোট হলেও অনেক শখের আমার, তাই এটি রিপেয়ার করে দিলে চিরকৃতজ্ঞ থাকবো। আর কত খরচ হবে তা আমার প্যাকেটের গায়ে লেখা নম্বরে জানাবেন। এটি মোহাম্মদ সৈকত হাসান, পটুয়াখালী। তো সৈকত ভাই, আসলে ল্যাপটপে কত খরচ হবে সেটা আমরা আগে আসলে অনুমান করে বা ওরকম বলা যায় না। সেক্ষেত্রে অবশ্যই আপনার এটি দেখব, দেখার পরে যদি যত টাকা বিল আসে বা যত টাকা খরচ হয় সেটা অবশ্যই আপনাকে আগে জানানো হবে। তারপরে ইনশাল্লাহ আপনি পেমেন্ট করলে আপনার ল্যাপটপটা রিপেয়ার করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা প্যাকেটে কী কী আছে আগে দেখে নিই। তো এগুলা একটা সাইডে রাখি। ফ্যান, এটা হচ্ছে সম্ভবত সিপিইউ ফ্যান, কুলার ফ্যান, একটা কিবোর্ড, একটা রেবন, এগুলো আলাদা রাখি। টিস্যুর ভিতরে আসলে আচ্ছা স্ক্রু,
স্ক্রুগুলো সব উনি গুছিয়ে রেখেছেন, তো এই জন্য আসলে ওকে ধন্যবাদ। এরপরে আচ্ছা 1.8 ইঞ্চির একটা হার্ড ডিস্ক। এগুলো অনেক আগের হার্ড ডিস্ক, বর্তমানে এই হার্ড ডিস্কগুলো তেমন একটা পাওয়া যায় না বা চলেও না। একটা ছোট লজিক বোর্ড, সার্কিট। এই হচ্ছে আমাদের সম্ভবত মাদারবোর্ডটি। আচ্ছা, এর আগে রিপেয়ার করা হয়েছিল সম্ভবত কোনো এক জায়গা থেকে, অথবা উনিও রিপেয়ার করতে পারে বলছে। তো এটা মাদারবোর্ড, কিবোর্ড, কিছু লজিক বোর্ড, আচ্ছা উপরে কভার, সম্ভবত ফ্রন্ট কভার, হ্যাঁ টপ কভার। আচ্ছা এরপরে হচ্ছে জাস্ট বডিটা, এটা ডিসপ্লে কি আছে, হ্যাঁ ডিসপ্লে কি আছে। তো আসলে ল্যাপটপটি পুরোই খোলা অবস্থায়। তো আর কি আছে, আচ্ছা কয়েকটা স্ক্রু আছে দেখতে পাচ্ছি। প্যাকেটে আর তেমন কিছু নেই। এই হচ্ছে যা যা পেলাম। তো প্রাথমিক অবস্থায় আমি আসলে মাদারবোর্ডটা একটু চেক করে নেব, আর আমি উপরের যে ফ্রন্ট প্যানেলগুলো এগুলো একটু আলাদা করে রাখছি এই প্যাকেটের ভিতরেই। তো এই হচ্ছে আমাদের মাদারবোর্ডটি। তো আমরা আগে এটা একটু ইন্সপেকশন করি। আমরা প্রথমেই মাদারবোর্ডের ইম্পিডেন্সগুলো একটু চেক করে নিব, কয়েল ইম্পিডেন্স। আমরা এর জন্য ব্লেড প্রপটি গ্রাউন্ডিং করে আমরা কয়েলগুলোর একটু ইম্পিডেন্স দেখে নিই। 485 ঠিক আছে। এই পাশে তেমন কোনো কয়েল আর দেখা যাচ্ছে না। ওয়ান টু সেভেন, ওয়ান থ্রি ফাইভ, এখানে একটা কয়েল আছে, 127, 0.43, আমরা একটু ফিজিক্যাল কন্ডিশনগুলো চেক করতেছি। আসলে যেহেতু বলছে যে পড়ে গেছে, এই কারণে হয়তো পানিটার কোনো করোজন আমরা পাবো না, কিন্তু তারপরেও আমরা বোর্ডের অবস্থা, যে কোনো জায়গায় কোনো ফাটা বা কোনো পার্টস অ্যাবসেন্স আছে কিনা এটা জাস্ট একটু দেখে নিই। আসলে সবসময় বলি আমি যে যে কোনো রিপেয়ারিংয়ের ক্ষেত্রে আপনি যে বিষয়টি রিপেয়ার করতেছেন তার ফিজিক্যাল কন্ডিশনটা আসলে দেখলে দেখা যায় যে 80 থেকে 70% আপনার সমস্যা ওই জায়গাতেই ধরা পড়ে যায়। যেমন পোড়া, ফাটা, তারপরে ডিসকালার হওয়া, তারপরে পার্টসের অ্যাবসেন্স। এপাশে তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না, র্যামের নিচে কিছু তেমন একটা নেই। না, কোনো ওয়াটার ড্যামেজ এপাশে নেই। এপাশটা আসলে সিপিইউ হিটসিং দিয়ে অনেকটাই ঢাকা। এপাশে তেমন একটা কোনো সমস্যা নেই। কিছু ধুলোবালি আছে, এগুলো আমরা ওয়াশ করে দিব
যখন ঠিক হয়ে যাবে। তো এর পাশে তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তো এবার কিছু আমরা মেজারমেন্ট নিয়ে দেখি যে আসলে কি অবস্থা বোর্ডের, কোনো জায়গাতে কোনো শর্ট আছে কিনা। আমরা সিএমএস ব্যাটারিটার চার্জ স্ক্রিন একটু দেখে নিই। আমরা মিটারটি ভোল্টেজ মোডে নিয়ে হ্যাঁ 3.1 3 ভোল্ট, হ্যাঁ 3 ভোল্ট আছে। আমরা জায়গা মতো আবার লাগিয়ে নিই। আমরা তেমন কোথাও কোনো শর্ট দেখতে পেলাম না। তো আমাদের প্রাথমিক অবস্থার ইন্সপেকশন শেষে এবার আমরা ভোল্টেজ ইনজেক্ট করে দেখব যে আসলে এর কি অবস্থা। তো এর আসলে পাওয়ার জ্যাকটি সাধারণ মনে হচ্ছে যেটা সাথে না, হ্যাঁ এটি হচ্ছে এর পাওয়ার জ্যাক। তো আমরা পাওয়ার জ্যাকটি লাগাই। আমরা ভোল্টেজ দিয়ে দেখি। আমরা এর জ্যাকটি লাগিয়ে নিই। এই মডেলের ল্যাপটপ আমরা এর আগেও রিপেয়ার করেছি। তো আমরা প্রথমে পাওয়ার সাপ্লাই অন করে নিলাম। আমাদের এম্পিয়ার রিডিং 0.017। বলা যায় যে আমার হয়তো ভিএন সেকশন ঠিক আছে, কারণ সে যে পরিমাণে কনজিউম করতেছে এম্পিয়ার তাতে আমার মনে হচ্ছে ঠিক আছে। আমরা আগে একটু আমাদের পাওয়ারের 3.3 ভোল্ট পাচ্ছি কিনা, হ্যাঁ
3.3 ভোল্ট পাচ্ছি আমরা। অতএব আমাদের ভিএন সেকশন, এলডিও এগুলো আমাদের রেডি হচ্ছে। 5 ভোল্ট রেডি আছে। ফাইভ ভোল্টের কয়েলে আমরা 5 ভোল্ট পেয়েছি। থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আমাদের রেডি হচ্ছে। 18 ভোল্ট আমাদের মেইন পাওয়ার রেল ওকে আছে। 19 ভোল্ট আমাদের এখানে ভোল্টেজ পাচ্ছি না। তো আমাদের প্রাথমিক অবস্থায় যে ভোল্টেজ আমাদের দরকার ছিল আমাদের ওগুলো কিন্তু আমরা পাচ্ছি। তো আমরা এখন র্যামটি লাগাবো। পাওয়ার জ্যাকটি খুলে নিলাম পাওয়ার সাপ্লাইয়ের। আমরা র্যামটা ইনসার্ট করি। ওকে, আমরা কুলার ফ্যানটাই লাগিয়ে নিই। আপনারা আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সব সময় আপডেট ভিডিওগুলো আপনারা যাতে খুব সহজে পান এবং সবার আগে পান এই বিষয়টি নিশ্চিত করুন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ রিপেয়ার করি। তো আপনাদের যদি রিপেয়ার করার এমন কোনো ল্যাপটপ বা ডেস্কটপ থাকে অবশ্যই আমাদের ঠিকানায় পাঠাবেন। তো আমাদের ঠিকানায় পাঠানোর যে ঠিকানাটা আমাদের কাছে পাঠানোর এটাই আপনাদের স্ক্রিনে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এই ঠিকানায় আপনারা পাঠাতে পারেন এবং এই জায়গাতে আপনার ল্যাপটপ দেখে আপনাকে একটা এস্টিমেটেড অ্যামাউন্ট দেওয়া হবে যে আসলে কত টাকা আদৌ ওটা ঠিক করা যাবে কিনা বা ঠিক করা গেলে কত টাকা লাগতে পারে। এবং আশা করি যে কোনো জায়গার চেয়ে কম দামে আপনি আপনার ল্যাপটপটি সুন্দরভাবে ঠিক করিয়ে নিতে পারবেন। আমাদের ল্যাপটপটি চালু হয়েছে। মাদারবোর্ডটি আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আমাদের ব্লু লাইন যেহেতু জ্বলছে অলরেডি আমাদের ডিসপ্লে চলে আসার কথা। যেহেতু ডিসপ্লে লাগাইনি এখনও দেখা যাচ্ছে না, তবে আমি একটু ভোল্টেজগুলো মাপে নিই। 1.605 ভোল্টটা ছিল, তো আমরা একটু উল্টিয়ে নিই। আমাদের র্যাম ভোল্টেজ তৈরি হচ্ছে। Uh, 1.05 ভোল্ট, 0.99 ভোল্ট। তারপর আমাদের অলরেডি যেহেতু গ্রাফিক্সের ভোল্টেজ আমরা পেয়ে যাচ্ছি সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে গ্রাফিক্স চলে আসছে। তারপর আমরা গ্রাফিক্স দেখার আগে আমরা বোর্ডটা একটু ডায়াগনোসিস করব যে আদৌ তার মধ্যে কোনো সমস্যা আছে কি না।
এজন্য আমরা ডিব্যাগ কাট ইউজ করব। আমরা সবসময় লেটেস্ট যত ধরনের টেকনোলজি আছে এগুলা ইউজ করার চেষ্টা করি, যাতে আপনারা যে ডিভাইসগুলো দেন সেগুলো যেন আরও সুন্দরভাবে রিপেয়ার করা যায় এবং লং লাস্টিংটা যেন অনেক বেশি হয়। এখানে আমরা এই ডিব্যাগ কাটটি ইউজ করতেছি। আমাদের কাছে সকল ধরনের মালামাল অ্যাভেলেবেল আছে। যারা ল্যাপটপ রিপেয়ার করেন বা এই সব ধরনের পার্টসের দরকার হয় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। One 130 code 1230 আমাদের ডিজিট চেঞ্জ হচ্ছে, তার মানে আমাদের ডিসপ্লে অলরেডি এসে গেছে 6230। আমাদের মাদারবোর্ডটি স্টেবল আছে, তো আসলে তেমন কোনো সমস্যা হয়নি।